হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Rima.R এ আবারও তোমাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি আমাদের গ্রামের ফুটবল ময়দানে। তোমরাও আমার সঙ্গে থাকো আর দেখো ফুটবল ময়দানটি কত বড় আর চারপাশটা কেমন। তো চলো যাওয়া যাক। এখন আমি ময়দানের ঠিক পিছনে রাস্তা হয়ে চলেছি। ময়দানটি কত বড় তোমরা নিজেরাই দেখে নাও। আর আমার সঙ্গে আছে আমার বোন। আর এই যে দেখো একটি মঞ্চ তৈরি করা আছে। আর ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ, দাঁড়াও একটু জুম করে দেখায়। ওটি একটি কালী মন্দির। প্রতি অমাবস্যায় পুজো ও নরনারায়ণ সেবা করানো হয়। আর এই মন্দিরটি তোমাদেরকে আগেই দেখেছি, তাই আজ আর মন্দিরের ভিতরে যাচ্ছি না। আর ওই যে দেখো কতগুলি ছেলে ক্রিকেট খেলছে। ওখানেও জায়গা আছে, খেলার মতো জায়গা রয়েছে। সূর্য প্রায় ডুবে গেছে, তাও দেখো এই গাছগুলি কত সুন্দর লাগছে। যদিও অন ক্যামেরা এতটা ভালো লাগেনি, কিন্তু অফ ক্যামেরায় ভীষণ সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এখন এতটা ভ্যাপসা গরম পড়েছে কি আর বলবো। ফ্যানের হাওয়া থেকেও যেন মনে হচ্ছে আগুন ছড়ে পড়ছে। সেই দিক থেকে এই জায়গাটা একটু সময় কাটালে মন প্রাণ যেন জুড়িয়ে যায়। এই জায়গাটা বেশ আরামদায়ক, ঠান্ডা মৃদু বাতাস বইছে, মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল। সে যাই হোক, বাড়ি তো ফিরতেই হবে। চারিদিকটা দেখো কেমন সবুজ সবুজ, ভীষণ সুন্দর লাগছে। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই।